सुप्रिय शिक्षार्थी कैमन आबा आशा करी तुम्हारा सबाई भलो आमरा गत क्लस अध्याय पास कर लसागु और कषागु तुम्हारे मन आश्चय तो लसागु कषागुर पर देखो हमारे अनुशीलन पाँच बोते पृष्ठा सैंतीसें कि अंक आर्था समस्या समाधान जगू के बोली हाँ तो देखो समस्या समाधानगुलो तो हमें क्योंकि जाचीना जेहतु हमारे हाथ आसले समय अल्प तो सरसि योग्यता भित चले जाब यगल आसने तो तुम्हारा जान जो पंचम श्रेणी समस्या समाधान हिसाब एगो आसे ना जब हमारे चतुर्थ श्रेणी आसत आसले सरसि योग्यता भित अंक आसे तबुओ तुम्हारा बुझानों सुविधार जो आप बर अंकगुलो करानों चेष्टा कर तो यो ना करानों एकटाई कारण से अंकगुलो आसने जस्ट तुम्हें बुझते हो कख कषाकु बेर कर कख दशाकु बेर कर बुझते पर तुम्हें अंकगुल हाँ एखे इटा छाड़ा और किचु नहीं तो वो जब आप योग्यता बिक्री करब सेम जिनटा एखने करब से बोर अंकगुल क्च करा हाँ हमें आज के तुम्हारे जो एक योग्यता बृत्तिक अंक नहीं आसलम प्रश्न बोर्डे लिखे ख्याल करो आशा करो तुम्हारा सबा देखते पढ़ी तीन घंटा लाल रंग घंटा 18 मिनट पर पर हलूद रंग घंटा 15 मिनट पर पर सबुज रंग घंटा 12 मिनट पर पर बजे अर्थात तीन घंटा घंटा गुलर कलर आज लाल हलूद और सबुज तो लाल घंटा 15 मिनट पर पर बजे तपर हलूद घंटा सरि लाल घंटा 18 मिनट पर पर बजे हलूद घंटा बजे 15 मिनट पर पर और सबुज घंटा 12 मिनट पर पर बजे कतक्षण पर घंटागुल एकसाथे बेजे उठे ये देखो 18 मिनट 15 मिनट 12 मिनट पर बजार पर एक समय गए कि जान घंटागुलो एक ही साथ बेजे उठे ठीक एक ही साथ कौन बजे अर्थात कयटार समय बाजबे से ही समयटाई बेर करते हैं मन हो तुम्हारा किछुटा हलेओ परिचित चतुर्थ श्रेणी क्योंकि करेछिलाम गुणनीय गणित चैप्टारे घंटा कत समय पर घंटार एक अंक छो 8 नम्बर मन आटर साथ हाँ हमें तक ये जो आप योग्यता भित्तिक अंकगुलो करते बहु समस्या समाधान ओखने शिखिए अंकर प्रश्न देखे हाँ बुझे नीते हैं कि कौन आपसाधु करब कखा लसाधु करब अध्याय पाँच अंकगुलो हमें सब ही कषाकु और लसाधु भित्तिक अंक तो प्रश्न पढ़े बुझे नीते हमें कि लसाधु करब ना कि कषाकु करब ये बुझते पर अंकर अर्धेक काज शेष बाकी क्षेत्र हे कि तुम्हें शुद्धभवे कर ले तुम्हार नम्बर चले आसते हाँ एन एटा हमारे सम्पर्कित अंक घंटा सम्पर्कित अंक तो तखो तुम्हारे घंटा सम्पर्कित अंक जगह थको ओगुल करब लसाकु बेर करब एचड़ा जिस आज एक जिस तुम्हारा सब समय माथा रखे खाते नोट आकार लिखे रखो अध्याय पाँच अंक जेखने करो ओखने क्योंकि ये जिस तुम्हारा नोट आकार लिखे रखे कारण आप लसाकुसा सबाई आसने करते क्योंकि परीक्षा गए जो आप समस्या समाधान बोलो योग्यता भित्तिक अंक हलो ठीक बुझते परि ना कख लसाकु करब कौन कषाकु करब तो ये जिनटा जो माथाय रखते परो ता कि तुम्हारे अंकगुल्लो तुम्हारा शुद्ध कर करते तो देखो जब क्षुद्रतम न्यूनतम सर्वनिम्न एचड़ा बल एखी जो अंकना दीजिए कि सम्पर्कित घंटा सम्पर्कित तो घंटा संक्रांत अंक जेगला कि करब लसाकु बेर करब तो क्षुद्रतम न्यूनतम सर्वनिम्न एगू क्योंकि लाइन मध्य लेखा थको आप जो लाइन पर अंक करब वे पे जाबार्डगुलो जो थक तक आप अंकटा के क्यों अंक हिसाब से बेर करते हैं दशाकु हिसेबे और एचड़ा हमारे घंटा सम्पर्कित कस स्टेशन बस कथा बना था कत मिनट पर छाड़े घंटा मान कि मिनिटर कथाओ थे हाँ तो जिनगर एरपर हे बृहत्तम सर्वोच्च सर्वाधिक अर्थात बड़ रिलेटेड को कथा जो बला थे तक से अंकटा के हमें कि करब कषाकु हिसाब से बेर करब बृहत्तम सर्वोच्च सर्वाधिक जो हमारे लाइने बला थे तक हमें कि अंक हिसाब से धरे नीब ताकि गसाग तो ये जिनिसटा तुम्हारा अवश्य खाता नोट आकार लिखे रखो तो यहाँ तो लिखे रखे साथ अंके चले जा प्रश्नटा आबार एक रिपीट कर दीची देखो हमारे अंकटा हे रिलेटेड घंटा सम्पर्कित ना जो कत मिनट कत बजे बोले मिनिट थे हाँ तो हमें ये अंकटा की अंक हिसाब से बेर करते कत कत पर घंटागुल्लो बेजे उठे एकसाथे बेजे उठे
তো এটা বের করার জন্য আমাকে এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো কি করতে হবে লসাগু করতে হবে হ্যাঁ তোমরা প্রশ্নটা একটু তুলে নিবে অবশ্যই কারণ প্রশ্নটা তোমাদের লাগবে আমি এরপর এসে তোমাদের জন্য কি করব অঙ্কটা শুরু করব তো শিক্ষার্থীরা দেখো আমি লাইনটা দিকে সাজিয়ে এখন লিখলাম তোমাদের জন্য এই লাইনটা কিন্তু অবশ্যই লিখতে হবে হ্যাঁ কারণ আমরা কি অঙ্ক করছি যোগ্যতা ভিত্তিক করছি লসাগু করতে হবে মানে এই না যে আমি সরাসরি লসাগু করে শুধুমাত্র উত্তরটা লিখে দেবো সেক্ষেত্রে তোমরা কখনোই পূর্ণ নম্বর পাবে না যোগ্যতা ভিত্তিক অঙ্কের ক্ষেত্রে লাইনটা অবশ্যই সাজিয়ে লিখতে হবে তবে প্রশ্নটা কী ছিল কতক্ষণ পর ঘন্টাগুলো একসাথে বেজে উঠবে আমি এখান থেকে সংখ্যাগুলো নিয়েছি দেখো 18, 15 ও 12 এর লসাগু হবে ঘন্টাগুলো একসাথে বেজে ওঠার সময় এইভাবে কিন্তু একটা লাইন তোমাকে অবশ্যই নিজে থেকে তৈরি করে লিখতে হবে তো চলো এখন আমরা লসাগু করে ফেলি লসাগুর নিয়মটা আমরা সবাই জানি প্রথম আমরা এখানে কত দিয়ে দিতে পারি 2 দিয়ে তো 2 18কে যদি 2 দিয়ে ভাগ করি কত হয় 9 তাই না 9 2 গুণে 18 15কে আমি 2 দিয়ে ভাগ করতে পারি না সেটা 15 বসে যাবে আবার 12কে যদি 2 দিয়ে ভাগ করি কত 6 6 2 গুণে 12 9 15 এবং 6 দেখো এখানে আমি 2 দিয়ে যদি ভাগ দিই শুধুমাত্র একটা সংখ্যাকে ভাগ যাবে 6কে তো তিনটা সংখ্যা থাকলে সেক্ষেত্রে শুধু একটা সংখ্যাকে ভাগ যাবে এমন সংখ্যাকে আমি কিন্তু ভাগ করব না কমপক্ষে দুটোকে ভাগ যাবে এমন সংখ্যাকে ভাগ দিতে হবে এটা হচ্ছে লসাগু তো আমি 3 দিয়ে ভাগ করে দেখো 9কে যদি 3 দিয়ে ভাগ করি কত 3 15কে 3 দিয়ে ভাগ করলে কত 5 আর 6কে যদি করি কত 2 তাই না এরপরে দেখো 3 5 এই সংখ্যাগুলোকে আর একই সংখ্যা দ্বারা এখানে ভাগ করা যাবে না তো আমার লসাগুর অংশটা এখানে এসেছে তো সুতরাং 18 15 ও 12 এর লসাগু সমান কি আমরা কি করবো লসাগুর ক্ষেত্রে আমরা জানি কি সবগুলো সংখ্যা একসাথে গুণ দিয়ে লিখতে হয় এখানে কত আছে 2 গুণ তারপর কত 3 আমি এই দুটোটা নিলাম তারপর দেখো নিচের দিকে লিখবো গুণ কত আছে দেখো এই 3 তারপর 5 তারপর কত 2 এখন সমান দিলাম তো খেয়াল করো এখন আমরা কি করবো গুণ করবো তো 2 এর সাথে 3 গুণ করি 3 2 গুণে কত 6 তারপর 6 এর সাথে 3 গুণ করলে কত 3 6 কত 6 3 গুণ হচ্ছে 18 18 এর সাথে যদি 5 গুণ করি কত 5 18 গুণে 90 90 এর সাথে যদি 2 গুণ করি কত 90 2 গুণে হচ্ছে 180 তাহলে আমি লসাগু পেয়ে গেলাম হচ্ছে 180 অর্থাৎ ঘন্টাগুলো আবার 180 মিনিট পর কি একসাথে বেজে উঠবে আমি এখানে মিনিট এটা মিনিট কেন বলছি কারণ আমার এই যে 18 15 12 এগুলো সব কি হিসেবে দেওয়া ছিল দেখো মিনিট হিসেবে দেওয়া ছিল তাই এগুলো লসাগু যখন আমি বের করেছি এটাও কি হিসেবে বের হয়েছে মিনিট হিসেবে বের হয়েছে হ্যাঁ এখন খেয়াল করি আমি চাইলে উত্তরটা এখানেও রেখে দিতে পারি চাইলে মিনিটটাকে আমি ঘন্টায়ও নিতে পারি হ্যাঁ তো ঘন্টায় যদি আমি এখানে না নিই দেখা যাবে পরের অংশে করার জন্য আমার আমাকে ঘন্টায় নিতে হচ্ছে তবে উত্তর দুটাতেই কিন্তু রাইট হবে তোমরা যদি খয়ে গিয়ে ঘন্টায় নাও তাহলেও চলবে আর এখানেই যদি ঘন্টায় নিয়ে যাও এটাতেও চলবে কোনোটাতেই কিন্তু ভুল নেই তো আমি এখানেই তোমাদেরকে ঘন্টায় নিয়ে দেখাচ্ছি জিনিসটা দেখো এখন আমি পেলাম কি ঘন্টাগুলো 180 মিনিট পর বাজে হ্যাঁ সুতরাং ঘন্টাগুলো 180 মিনিট আচ্ছা এখানে এটা না লিখি দেখো সরাসরি এটা লিখলে তোমাদের উত্তরটা লিখতে হবে সমস্যা হবে আপনি আমি এটা কি পেয়ে গেলাম 180টা হচ্ছে কি মিনিট তাই না তাহলে সমানের পরে আমরা লিখে দিচ্ছি 180 মিনিট এই মিনিটটাকে এখন আমি কোথায় নিয়ে যাব বলেছি ঘন্টা হ্যাঁ তো ঘন্টা নিয়ে যাওয়ার জন্য আমাদের কি জানতে হবে আমরা জানি কি 1 ঘন্টা সমান কত মিনিট জানি 60 মিনিট তাই না অর্থাৎ 60 মিনিট সমান 1 ঘন্টা তাহলে 180 মিনিটে কয় ঘন্টা এটা আমরা কি ওখান থেকে বের করতে পারি না তো আমরা জানি 60 মিনিট সমান 1 ঘন্টা তো আমি এখানে কত মিনিট পেয়েছি 180 মিনিট তাই না তাহলে সুতরাং 180 মিনিট সমান আমি জানি কি সবসময় এদিকে যখন দুটো সংখ্যা থাকে জিনিসটা কি করতে হয় ভাগ করতে হয় তাই না তাহলে নিচের যে সংখ্যাটা থাকে সেটা আগে লিখতে হয় 180 ভাগ 60 ঘন্টা আমি যদি
সাত দিয়ে এক সাথে ভাগ করি তাহলে কত হবে? আমি ওটা রাসে রেখেছি না, ছোট ভাগ হবে কত? তিন। তাহলে তিন ঘন্টা। এই যে দেখো, তাহলে 180 মিনিট সময় কত ঘন্টা পেয়েছি? 3 ঘন্টা পেয়েছি। তাহলে এখন আমি আমার উত্তরটা পেয়ে গেলাম। আর উত্তরটা লেখার ক্ষেত্রে শুধুমাত্র উত্তর 3 ঘন্টাটা লিখে দিব না, আমরা উত্তরটাকেও কী করতে হবে? প্রথম লাইনে যেভাবে আমরা একটা লাইন ক্রিয়েট করেছি সাজিয়ে লিখেছি, নিচের অংশে কিন্তু উত্তরটাকে সেমভাবে সাজিয়ে লিখতে হবে। আমার প্রশ্নে বলা ছিল না কতক্ষণ পর ঘন্টাগুলো একসাথে বেজে উঠবে? তাহলে আমি কতক্ষণ পর পেয়েছি 3 ঘন্টা? এটা কত মিনিট থেকেছে? 180 মিনিট। আমি লাইনটাকে এখন সাজিয়ে লিখব। সুতরাং 180 মিনিট বা কত, 180 মিনিট সময় কত পেয়েছে? 3 ঘন্টা, তাই না? 3 ঘন্টা পর ঘন্টাগুলো একসাথে বেজে উঠবে। তারপর উত্তর দিয়ে আমরা কী করবো? 3 ঘন্টা লিখে দেবো। হ্যাঁ, এবার আমি এই জিনিসটাকে আবার একটু ক্লিয়ার করছি তোমাদের। আমি চাইলে কী করতে পারি? উত্তরটা এখানেই রেখে দিতে পারি। হ্যাঁ, 180 মিনিট অর্থাৎ উত্তর 180 মিনিট এটা রেখে দিতে পারি এখানে। তখন আর এই জিনিসটা করার প্রয়োজন নেই। আমি এই জিনিসটা এখানে করে দেখালাম। কেন? কারণ এই জিনিসটা এখানে না করলে আমার আবার ক্ষতি গিয়ে করতে হবে, সেজন্য। তোমরা যদি ক্ষতি গিয়ে করো ওটাও শুনতে হবে। হ্যাঁ, তো আশা করি যে বুঝতে পেরেছ। যেহেতু 900 আমরা পারি, জাস্ট লাইন করে আমরা অঙ্কটা করলাম। এরপর আমরা ফোন নাম্বারে চলে যাবো, তোমরা এটা একটু তুলে দাও। হ্যাঁ, চলো তারপর ফোন নাম্বারটা করি। ঘন্টাগুলো সন্ধ্যা 7টায় একসাথে বাজবে, আবার কখন পুনরায় একসাথে বাজবে। অর্থাৎ আমি এখানে পড়ে এসেছিলাম না যে ঘন্টাগুলো মানে 18 মিনিট, 15 মিনিট, 12 মিনিট পর বাজার পরে কিছুক্ষণ পরে দেখবি একসাথে আবার কিন্তু বেজে উঠবে। হ্যাঁ, কারণ সময়গুলো একটা পর্যায়ে গিয়ে গিয়ে তিনটার সময়গুলো একসাথে মিলে যায়। এভাবে দেখো, সন্ধ্যা 7টায় গিয়ে গিয়ে ঘন্টাগুলো একসাথে বাজে। তা আমাকে বলা যেহেতু আছে সন্ধ্যা 7টায় বাজে, সন্ধ্যা 7টার পর আবার কখন বাজবে, এই কয়টাই বাজবে সেটাই আমাদেরকে বের করতে হবে। এটার জন্য আমরা কতে যে অংশটা করেছি সেটাই এখানে প্রয়োজন হবে। আমরা কতে পেয়েছিলাম কি ক হতে পারে ঘন্টাগুলো 3 ঘন্টা পর একসাথে বেজে উঠবে, তাই না? আমরা পেয়েছিলাম 3 ঘন্টা পরে কি একসাথে বেজে উঠবে। তাহলে আমার প্রশ্ন এখন বলা আছে সন্ধ্যা 7টায় বাজবে, তাহলে সন্ধ্যা 7টায় যদি একবার বাজে তার 3 ঘন্টা পরে গিয়ে কি আবার একসাথে বাজবে, তাহলে 7টার 3 ঘন্টা পরে গিয়ে কয়টা বাজে সেটাই এখন আমরা বের করবো। এটা তো আমরা মুখে মুখে করতে পারি, তাই না? 7টার সাথে 3 যোগ করে দিলে কত হয়েছে? 7টার সাথে 3 যোগ করলে 10। এটা আমরা জাস্ট এখন অঙ্ক আকারে দেবো। আর এই লাইনটা আমি কোথেকে লিখেছি যে প্রশ্ন থেকে, হ্যাঁ, ঘন্টাগুলো সন্ধ্যা 7টায় একসাথে বাজলে পুনরায় একসাথে বাজবে সমান। তাহলে 7টায় বাজবে, 7টা তো থাকবে। এটার পর আমরা চাইছি কি ঘন্টাগুলো 3 ঘন্টা পরপর গিয়ে কি একসাথে বাজবে। তাহলে 7টার পরে আরও 3 ঘন্টা পর কয়টা সেটা বের করার জন্য 3টা আমি কী করবো? তাহলে 7টার সাথে যদি 3 যোগ করি কত হয়ে যায়? 10, তাই না? 10টা। এখন 10টার নাম কিসে 10টা? এটা কি সকাল 10টা না রাত 10টা? এটা বলো তো। যেহেতু সন্ধ্যা 7টায় বাজে, সন্ধ্যার 7টার পর আমরা জানি কি 8টা 9টা 10টা, 10টা অবশ্য কি রাত 10টা। তো এখানে আমাকে লিখতে হবে রাত 10টা। অনেকে এই জিনিসটা স্কিপ করে ফেলে, এটা যাতে না হয়। হ্যাঁ, অবশ্যই এখানে সন্ধ্যা নাকি রাত নাকি সকাল এই জিনিসটা আমাকে লিখতে হবে। তো এটা এখন আশা করি সহজ। আর তোমাদেরকে বলেছিলো এই যে 3 ঘন্টার কাজটা যদি আমি কতে না করতাম সেটা এসে কি প্রথমে এখানে করতাম আমরা জানি দিয়ে। হ্যাঁ, এটাই তখন আমি বুঝিয়েছিলাম। তো ঘন্টাগুলো সন্ধ্যা 7টা একসাথে বাজাবে, পুনরা আবার কয়টাই বাজবে? রাত 10টায় বাজবে। সুতরাং সন্ধ্যা 7টায় একসাথে বাজলে আমি আবার সেই লাইন প্রশ্ন থেকে লিখছি না, পুনরায় রাত 10টায় একসাথে বাজবে। জাস্ট লাইনটা কি করলাম? সাজিয়ে নিলাম। এই অঙ্কগুলি কিন্তু অনেক ছোটো ছোটো অঙ্ক হয়। হ্যাঁ, শুধুমাত্র কি একটু লাইনটা সাজিয়ে লিখবে তোমরা রাত 10টায়। আমি লিখে নিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। এটা তুলে না আমি তোমাদের জন্য আরেকটি অঙ্ক দেখিয়ে দিচ্ছি।
ব্যাপারটার মতোই খেয়াল করো আমি করছি। একটি বিয়ে বাড়িতে লাল, নীল ও সবুজ রঙের বাতি যথাক্রমে 10, 15 ও 25 মিনিট পর পর জ্বলে। অর্থাৎ যথাক্রমে বলতে কি বুঝো আমরা, পর পর। হ্যাঁ, মানে লাল হচ্ছে 10 মিনিট, নীল হচ্ছে 15 মিনিট, সবুজ হচ্ছে 25 মিনিট, একটার পর একটা বসে। হ্যাঁ, তাহলে 10 মিনিট পর পর বাজে লাল বাতি, তারপর 15 মিনিট পর পর নীল বাতি এবং 25 মিনিট পর পর সবুজ বাতি জ্বলে। হ্যাঁ, পর আমার এসে আমাকে বলেছে দেখো বাতি তিনটি একসাথে জ্বলার পর সর্বনিম্ন কত মিনিট পর আবার একসাথে জ্বলবে। দেখো আমি বলেছিলাম তোমাকে একটু প্রশ্ন করে বুঝে নিতে হবে কি এটা কিসের হবে। এখানে আমি দুইটা জিনিসই পাচ্ছি, একটা তো স্পষ্ট করে আমাকে বলাই আছে সর্বনিম্ন কত, তাহলে সর্বনিম্ন, তারপর কমপক্ষে, ন্যূনতম, এগুলো থাকলে আমরা কী বলেছিলাম কী করবো মনে আছে? লসাগু নাকি লসাগু বলো তো দেখি। নিশ্চয় মনে আছে একটু আগে করেছি লসাগু বের করবো, তাহলে লসাগু বের করলে আমি কি অঙ্কটা পেয়ে যাচ্ছি, তাই না? তো আমি যেহেতু ঘরটার অঙ্ক অর্থাৎ মিনিট আছে সেটা দিয়ে আমরা বুঝতে পারি কি এটা লসাগুর অঙ্ক হবে। তো আমি লাইনটা সাজিয়ে এখানে লিখে রেখেছি দেখো 10, 15, 25 লসাগুই হবে নির্ণয় সর্বনিম্ন সময়। অর্থাৎ আমরা যে সময়টা নির্ণয় করবো সেটাকে আমরা কী করি নির্ণয় করে আমি টাইমটাকে সাজিয়ে দিলাম। তারপর 10, 15, 25 লসাগুটা আমি করে রেখেছি কারণ সব করতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে ক্লাস সেই জন্য। তো দেখো লসাগুটা তো তোমরা পারবে সবাই। হ্যাঁ, তো এটা আমি দেখলাম যে এখানে 2 দিয়ে বা 3 দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ যাচ্ছে না, সরাসরি 5 দিয়ে করা যাচ্ছে, আমি 5 দিয়ে ভাগ করলাম। এরপর লসাগুর জন্য এটুকু লিখলাম দেখো 5 × 2 × 3 × কত 5। এখন আসে গুণটা করি, 5 এর সাথে 2 গুণ করি কত হয় 5, 2 × 10, 10 এর সাথে 3 গুণ করলে কত 3, 10 × 30, 30 এর সাথে 5 গুণ করলে কত 150, তাই না? তাহলে এখন পেয়ে গেলাম 150, অর্থাৎ 150 মিনিট। তো খেয়াল করো আমি একটু আগে যে অঙ্কটা করেছিলাম মিনিট থেকে ঘন্টায় গিয়েছিলাম, তোমাদেরকে বলেছি তোমরা দুটোভাবেই করতে পারবে, মিনিটেও রাখতে পারবে বা ঘন্টায় নিতে পারবে। কিন্তু এই অঙ্কটা আমরা খেয়াল করি তো দেখো সর্বনিম্ন কত মিনিট, এখানে স্পষ্ট করে আমাকে বলাই আছে কত মিনিট। যেহেতু মিনিট আছে আমি আর মিনিটটাকে কোথায় নিয়ে যেতে পারবো না, ঘন্টায় নিয়ে যেতে পারবো না। এই মিনিট যেহেতু আছে আমি উত্তরটা মিনিটেই দেখে দিচ্ছি। আশা করি এখন প্রশ্নের ডিফারেন্সটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে সুতরাং বাকি দিচ্ছি লাইনটা একটু সাজিয়ে কিন্তু অবশ্যই লিখতে হবে 150 মিনিট পর প্রশ্নটিকে সাজিয়ে দিচ্ছে। হ্যাঁ, আবার একসাথে জমে অধ্যায় পাঁচের অঙ্কগুলো কি সবগুলা একই একই রকমই, শুধুমাত্র কি দশাঙ্ক করতে হবে না দশাঙ্ক করতে হবে এটি তোমরা বুঝে নিও। উত্তর 150 মিনিট। তাহলে খুব সহজে আমরা ক্রমটা করে ফেলেছি, তাই না? এটা তুলে নাও, তারপর আমি খননীয় চলে যাচ্ছি। সেটাই আমাকে জানতে হবে, এটা আমরা কোথায় জেনেছিলাম কণা পর, তাই না? তো কত মিনিট পর পর জ্বলে সেটা আমরা ওখানে বের করেছিলাম, তখন শুধুমাত্র আমরা মিনিট বের করেছি। এবার এখানে এসে অবশ্যই যখন আমাদের সময় দেওয়া থাকবে তখন অবশ্যই জিনিসটা কোথায় নিয়ে যেতে হবে ঘন্টায়। তো ঘন্টায় যেহেতু আমরা কণাকে শুধু মিনিট বের করেছি, এখন কণা নিয়ে এসে এখানে যত মিনিট পেয়েছি সেটা সমান কত ঘন্টা সেটা আগে আমাকে বের করতে হবে। তো আমি এটা এই অংশটা দেখাবো এখানে করেছি কণাকে ক হতে পাই 150 মিনিট পর বাকি তিনটি একসাথে জ্বলবে, এটা আমরা কতে পেয়েছিলাম। হ্যাঁ, এরপর দেখো 150 মিনিট সময় কত ঘন্টা সেটা অবশ্যই আমার এই অঙ্কের জন্য লাগবে, সেজন্য আমি এখন এটা বের করেছি। আমরা জানি 60 মিনিট সময় 1 ঘন্টা, সুতরাং এই প্রশ্ন আমার কত 150 মিনিট আমি পেয়েছিলাম, সুতরাং 150 মিনিট সময় কত ঘন্টা সেটা এখন আমরা বের করি। তো
আমি দেখো রাফ এটা করেছি, ভাগটাও করে রেখেছি সময় স্বল্পতার জন্য। গুড় দিয়ে ষাটকে গুণ করলে 120, কারণ ভাগ করে তারপর একটা ভাগ শেষ পেয়ে গেলাম দেখুন 30। তাহলে এখন আমি কী লিখব? তাহলে আমি পাচ্ছি 150 মিনিট সমান আসলে কতক্ষণ, যেটা ভাগ করেছি এটা তো ঘন্টা, তাই না? এটা হচ্ছে কি ঘন্টা, ভাগ করার পর ভাগ ফলটা আমি এটা পেয়েছি, এটা হচ্ছে ঘন্টা, আর এটা হচ্ছে কি মিনিট। তাহলে আমি 150 মিনিট সমান কত পেলাম? 2 ঘন্টা 30 মিনিট। কতক্ষণ পেলাম? 2 ঘন্টা 30 মিনিট। আমি অঙ্কটা ধরেছি এই কারণে, কারণ অনেক সময় এরা অনেক প্রশ্ন করা থাকে, তোমরা দেখা যায় পারা অঙ্ক যখন এভাবে ভাগ আকারে অর্থাৎ ভাগ শেষ আকারে কোনো ভাগে চলে আসে তোমরা তখন ভয় পেয়ে যাও, সেই জন্য আমি এই ধরনের অঙ্ক একটা তোমাদেরকে করিয়ে দিচ্ছি। দেখো কিন্তু পুরো অঙ্কটাই আগেরটার মতোই, হ্যাঁ। এখন আমি 2 ঘন্টা 30 মিনিট পেয়েছি এখানে, আগের অঙ্কে আমরা বরাবর 3 ঘন্টা পেয়েছিলাম, হ্যাঁ, এখানে পেয়েছি 2 ঘন্টা 30 মিনিট, কিন্তু নিয়মটা আমরা একইভাবে করে যাবো। তো আমাকে বলা হচ্ছে সন্ধ্যা 6টা 25 জলে, তো একবার যদি সন্ধ্যা 6টা 25 জলে আবার কতক্ষণ পরে যাবে? 2 ঘন্টা 30 মিনিট। তাহলে 6টা 25 অঙ্ক 2 ঘন্টা 30 মিনিটে গিয়ে কয়টা বাজে সে এখন আমরা বের করবো। আমি এটা পুরোটা ওটার মধ্যে লিখছি না, এটাকে আমি লিখছি সুতরাং পরবর্তীতে, তোমরা যারা আগের মতো পুরো লাইনটা লিখে আসতে পারবে এখান থেকে লিখছি, হ্যাঁ, পরবর্তীতে পুনরায় একসাথে জ্বলবে সময়। তাহলে আমার তো সময়টা তো বলাই আছে কতক্ষণ, 6টা 25, আমি 6টা 25 এটা তো লিখলাম জ্বল। আবার কয় ঘন্টা পরে জ্বলবে? 2 ঘন্টা 30। তাহলে আমি লিখব কি 2 ঘন্টা 30 মানে কত? 2 ঘন্টা 30, ঠিক আছে, আমি এইভাবে লিখে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন আমরা কী করব? যোগ করব। তাহলে মিনিট মিনিটাকে যোগ করবো, তাই না? 5-এর সাথে 0 যোগ করলে কত? 5। 2-এর সাথে 3 যোগ করলে, হ্যাঁ, 2-এর সাথে 3 যোগ করলে কত হচ্ছে? 5। এরপর আমি ঘন্টা চিহ্নটা দিলাম, 6-এর সাথে 2 যোগ করলে কত? 8। তাহলে 8টা 55 টাকা, হ্যাঁ। এখন এটা কখন, সকাল নাকি রাত, সেটা আমাকে লিখতে হবে। তো আমার কিন্তু বলা ছিল সন্ধ্যা 6টা 25, তাহলে আমরা যদি সন্ধ্যা 6টা, সন্ধ্যা 7টা, তারপর 8টাটা কি আমরা সন্ধ্যা বলি না রাত বলি? রাত বলি, তাই না? তাহলে রাত 8টা 55, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্ক আমরা উত্তরটা পেয়ে গেলাম, সুতরাং রাত 8টা 55 টাকায় বাকি তিনটি পুনরায় একসাথে জ্বলবে। তো দেখো পুরো দুটো অঙ্কের আমার কি ছিল? একই ছিল। তো আমরা নীতি নিয়মে করে এসেছি, তোমরাও সেমভাবে কি বাকি অঙ্কগুলো করতে পারো, প্রায় অঙ্কগুলোর কিন্তু রিলেটেড, এখানে এখানে কঠিন কিছু কিন্তু নেই। তো আজকের অঙ্কগুলো আমি আশা করবো তোমরা বুঝতে পেরেছ। এরপরও যদি সমস্যা থাকে কোনো, অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তোমাদের সমস্যা সমাধানের চেষ্টা করে দেব। আর এছাড়াও এগুলো তো তোমরা CWগুলো তো অবশ্যই তুলে নিবে, এছাড়াও তোমাদের একটা SW থাকবে, যেটা আমি ক্লাস শেষে তোমাদেরকে গ্রুপে ছবিটা দিয়ে দিব। তো অঙ্কগুলো তুলে নিবে, আর পরবর্তী ক্লাস আবার দেখাবে তোমাদের সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।